হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালোই রয়েছি। আর আজকেও আমি কোনো ব্লগিং করছি না, আজকেও আমি রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করব হচ্ছে মাছের কালিয়া, মহাশোল মাছের কালিয়া। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছেলে তো অনেকক্ষণ আগেই উঠেছে, যেহেতু ওর মিমি এসছে, মিমিকে ছাড়ছে না। আর তার মধ্যে এখন এবার এক্সট্রা ওর পিপিও চলে এসছে, যার জন্য মানে কি বলবো, কি করবে আর কি করবে না। এই যে দেখো, মানে দুজনকে পেয়ে মানে ও এখন কি করবে, ও এখন দাদার কাছেও মানে থাকছে না, মানে যেখানে সাউন্ড বেশি ও সেখানে দৌড়ে চলে আসছে, এমন অবস্থা। এই যে বাবা, বল বল, হ্যাঁ বল, আনো আনো আনো, কোথায় বল তোমার? হ্যাঁ, এটা তোমার বল। বাবা, মিমি কোথায়? মিমি কোথায়? মিমি কই? মিমি কই? পিপি কই? পিপি কই? পিপি কোনটা? পিপি পিপি কোনটা? হ্যাঁ, পিপি কোনটা? পিপি পিপি, হ্যাঁ হ্যাঁ, এটা মাম্মা, এটা মাম্মা। রিও কোনটা? রিও কোথায়? হ্যাঁ, রিও, ঠিক। তো আমি রান্নাটা শুরু করছি, আর রান্নার জন্য কি কি লাগছে না লাগছে সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আজকে আমি রান্না করব হচ্ছে মহাশোল মাছের কালিয়া। তো এর জন্য আমি কি কি নিয়েছি সেটা বলছি। এখানে রয়েছে মহাশোল মাছ, এটাকে আমি লবণ ও হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে যে পেস্টটা দেখতে পাচ্ছো, এটার মধ্যে রয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা, তারপরে টমেটো, আর হচ্ছে 2 কোয়ার মতো রসুন। আর এখানে রয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা। আর বাদবাকি গুঁড়ো মশলা আমি কিভাবে কতটা অ্যাড করছি সেটা সম্পূর্ণটাই তোমাদের ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব, তোমরা দেখতে থাকো। কড়াতে তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো আগে ভেজে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি মাছের কারিটা বানানো শুরু করব। পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব। এবার আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুটা পরিমাণে জল দেব, আগে একটুখানি তেল বেরিয়ে যাক, তারপরে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেই, ভালো করে নেড়ে নেই। মশলা কষানো আমার হয়ে গিয়েছে, এবার আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। জল খুবই অল্প পরিমাণে দেব, যেহেতু মাছটা আজকে একদমই মশলা মাখা হবে। জল ফুটে গিয়েছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপির সাথে।